কেমন আছো ছোট বন্ধুরা? আজ আমরা শিখব খামারের প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে খুব সহজে ও মজার ভাবে। তাহলে চলো শেখা শুরু করি। আচ্ছা বলো তো দেখি, এটা কোন প্রাণী? এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। কাউ মানে গরু। গরু আমাদের দুধ দেয়। দুধ থেকে দই, মাখন ও পনিরও তৈরি করা হয়। তাই গরু আমাদের খুব উপকারী প্রাণী। বলো তো এই প্রাণীটির নাম কি? এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। গোট মানে ছাগল। ছাগল ঘাস ও পাতা খেতে খুব ভালোবাসে। এদের দুধও খুব উপকারী। এই প্রাণীটি খুব জোরে দৌড়াতে পারে। বলো তো এই প্রাণীর নাম কি? এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া খুব দ্রুত দৌড়াতে পারে। আগে মানুষ যাতায়াতে ঘোড়া ব্যবহার করত। হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। শিপ মানে ভেড়া। ভেড়ার শরীরে নরম লোম থাকে। এই লোম থেকে উলের কাপড় তৈরি করা হয়। এটা হলো শূকর। শূকরকে ইংরেজিতে কি বলে বলো তো? পিগ। পিগ মানে শূকর। শূকর বুদ্ধিমান প্রাণী। এদের খামারে পালন করা হয়। এই প্রাণীটিকে কে কে চেনো? যদি চিনে থাকো একটা সাবস্ক্রাইব করে দাও। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। খরগোশের লম্বা কান ও নরম লোম আছে। এরা গাজর খেতে খুব পছন্দ করে। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। মুরগি ডিম দেয়। ডিম আমাদের শরীরের জন্য ভালো খাবার। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হাঁস। হাঁস পানিতে সাঁতার কাটতে ভালোবাসে। এরা ডিমও দেয়। এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে কবুতর। কবুতর শান্ত স্বভাবের পাখি। কবুতর খুব দ্রুত উঠতে পারে। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। পিকক মানে ময়ূর। ময়ূর তার সুন্দর লেজ মেলে নাচতে ভালোবাসে। এটি ভারতের জাতীয় পাখি। তাহলে বন্ধু বলো, আমাদের জাতীয় পাখির নাম কি? ময়ূর। তো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গোস। গোস মানে রাজহাঁস। রাজহাঁস পানিতে সাঁতার কাটতে খুব পছন্দ করে। এরা দল বেঁধে চলাফেরা করে। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে কক। কক মানে মোরগ। মোরগ সকালে জোরে জোরে ডাক দেয়। মোরগের মাথায় লাল ঝুঁটি থাকে। বলো তো বন্ধু এই পাখিটির নাম কি? এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে বলে টার্কি। টার্কি একটি বড় খামারের পাখি। এদের রঙিন পালক দেখতে খুব সুন্দর। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই।